দেখেন পাখিগুলো রাত্রেবেলা কত শান্ত হয়ে বসে আছে, একদম চুপচাপ। ময়না পাখিটা কোনায় বসে আছে, সাথে শালিক পাখি। এখানে নিচে একটা ময়না পাখি বসে আছে, নিচে সারি সারিতে আছে কোয়েল পাখি, একটা ঘুঘু, আর ওইখানে আছে দুটো টিয়া। এইখানে দুটো টিয়া, এইখানে একটা টিয়া পাখি, ওই যে ছোট্ট সোনা প্রিন্স পাখিটা আমার। দেখতে আসছি রাত্রে, তার গেটে তালা দিতে আসছি তো, এই জন্য দেখতে আসছি আমার পাখিগুলো কোথায়। ওই যে আমার পাখিগুলো খুব সুন্দর, মার্শাল্লাহ। দোয়া করবেন সবাই, আমার অনেকগুলো পাখি ছিল, ওইগুলো মারা গেছে, আবার নতুন করে পাখিগুলো কিনেছি।